Hello viewers, welcome to my channel Wbpsc Solution Point. Subscribe my channel and press the bell icon for never miss any update. হ্যালো বন্ধুরা, ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল Wbpsc সলিউশন পয়েন্ট। বন্ধুরা, পিএসসির তরফ থেকে আরও একটি নোটিশ আজকে প্রকাশিত হয়েছে, যেটি হচ্ছে ক্লার্কশিপ এক্সামিনেশন 2019-এ যেটি হয়েছিল তার উপরে ভিত্তি করে। বন্ধুরা দেখে না, নোটিশটি প্রকাশিত হয়েছে পাবলিক সার্ভিস কমিশন ওয়েস্ট বেঙ্গলের অফিসিয়াল ওয়েবসাইট থেকে। সেখান থেকে আমি ডাউনলোড করে তোমাদেরকে দেখাচ্ছি। নোটিশের বিষয়টি হচ্ছে ইম্পর্টেন্ট নোটিশ রিগার্ডিং ক্লার্কশিপ এক্সামিনেশন 2019। তো এখানে বলা আছে, কমিশন হ্যাজ decided to hold the computer-based type test of eligible candidates tentatively on 26 মার্চ, অর্থাৎ 26/3/2022 থেকে 27/3/2022 অবধি, কিন্তু মাল্টিপল শিফটে কলকাতার বিভিন্ন জায়গাতে এই যে টাইপিং টেস্ট ক্লার্কশিপ এক্সামিনেশনে সেটি কিন্তু নেওয়া হবে। লিস্ট অফ ইনএলিজিবল ক্যান্ডিডেটস ডিউ টু ইন্ডিকেট অ্যাডিকুয়েট documentation, schedule and venue of computer-based type test evaluation criterion, general instruction and guidelines, link for online typing practice set, etc. will be notified to the candidates in due course. অর্থাৎ বন্ধুরা, এখানে বলা হয়েছে যে যারা ইনএলিজিবল ক্যান্ডিডেটস আছে, অর্থাৎ যারা টাইপিং টেস্টের সুযোগ পাচ্ছে, তাদের বিভিন্ন রকমের যেসবগুলো ডকুমেন্টেশন, অর্থাৎ যে শিডিউল, কোথায় কবে কোথায় সিবিটি এক্সাম পড়েছে অর্থাৎ টাইপিং টেস্টের জন্য, সেসব কিছু, আর বিভিন্ন রকম জেনারেল ইনস্ট্রাকশন গাইডলাইন সব কিছুই কিন্তু আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। অর্থাৎ এখানে কাদের কি ডাক আসলো না আসলো সেদিকে মন দিয়ে দরকার এখন টাইপ প্র্যাকটিস করো সবাই। তো সবাইকেই কিন্তু ডাকা হচ্ছে টাইপিং টেস্টে। কিছুজনের হয়তো কোনো ডকুমেন্টেশনে যদি ভুল হয়ে থাকে ডিভি চেকে, তাহলে কিন্তু সেখানে কিন্তু সমস্যা হতে পারে। সেটা ব্যাপার না, কিন্তু তোমরা সবাই প্র্যাকটিস করতে থাকো। এবং 26 মার্চ থেকে কিন্তু, অর্থাৎ 26শে মার্চ এবং 27শে মার্চ এই দুদিন কিন্তু টাইপিং টেস্ট চলবে, এবং তোমরা খুব ভালোভাবে প্র্যাকটিস করো। সবার জন্য শুভকামনা রইল।